হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একে স্মার্ট পয়েন্ট থেকে সবাইকে শুভেচ্ছা। তো গাইজ চলে আসলাম আর একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে আনবক্সিং ভিডিও হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S22 Ultra। তো গাইজ আর বেশি দেরি করবো না, আজকে আনবক্সিং ভিডিও শুরু করি। গাইস, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে স্মার্ট পয়েন্টের সাথে থাকুন।